পেটে দানা পানি পড়লে গান বেরোবে। হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার সেম টাইম একটু মনও খারাপ লাগছে। এই লাস্ট 4 রাত আমরা এখানে ছিলাম, অনেক মায়া পড়ে গেছে জায়গাটার জন্য। অনেক এনজয় করছি, অনেক ভালো একটা টাইম স্পেন্ড করছি। তো আজকেও খুব অনেক ভালো টাইম স্পেন্ড করবো যেতে যেতে। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো সাথে থাকো। আর কারো যদি এই ব্যাপারে কোনো ইনফরমেশন লাগে অবশ্যই আমাকে নক করবা, কোনো সমস্যা নেই। ওকে, তো চলো লেটস গো। আমরা এখন রওনা করবো বিসমিল্লাহ বলে। যেতে যেতে অনেক কিছু দেখার ইচ্ছা আছে, হোপ আমরা দেখতে পাবো। দোয়া করবা, সাথে থাকবো। আমাদের আসলে একটু লেট হয়ে গেছে, 10টার মধ্যে চাবি বুঝাই দিতে হবে। তো আমরা চাবি বুঝাই দিয়ে পরে একটু ফটো সেশন করলাম। আমরা ব্রেকফাস্টও করতে পারিনি, আমরা ব্রেকফাস্ট করবো রাস্তায় নিয়ে নিছি। বোঝা গেল ওদের একটা সি বিচের রুট আছে, এত চমৎকার। আমরা কুয়াশা গেছিলাম, মনে আছে? আসলে অনেকবার আসা হয়েছে। এটা হচ্ছে কার পার্ক। বাই বাই হ্যাভেন। ফাইনালি আমরা গেট থেকে বের হয়ে গেলাম। আমরা এখন যাব, আমাদের রুট ফাইন্ড আউট করবো যে কোন দিক দিয়ে আমরা ঘুরে যাব। হোপ আমরা ব্রেকন যে ন্যাশনাল পার্কটা ওই দিকটা দেখতে দেখতে যাব। বিসমিল্লাহ বলে আমরা রওনা দিয়ে দিলাম। 3.5 ঘন্টার পথ। আসলে নর্থ ওয়েলস থেকে সাউথ ওয়েলস যেতে 3.5 ঘন্টা দেখাচ্ছে। তো আমরা যেহেতু ব্রেকন যাব, তো লম্বা পথ, আমরা অন দ্য ওয়ে কোথাও একটু থামবো, ব্রেকফাস্টটা করব। আমাদের সাথেই নেওয়া আছে রুটি, ডাল, ভাজি টুকটাক নিয়ে নিছি। এই তো আমরা চলে আসলাম। আমরা নাস্তা যেহেতু নিয়ে আসছি, করি নাই, তো আমরা একটা স্টারবাকস দেখে থামলাম। এই পাহাড়ের মাঝখানেও যে স্টারবাকস আছে, কি চমৎকার একটা এনভায়রনমেন্ট। আমরা এখানে এখন নাস্তা করব, তারপর কফি নিব। আমাদের সাথে চা আছে, তো এই যে ওর জন্য কফি লাগবে, বিকজ ডলি কফি খাবে। আমরা একটা কফি নিব নাস্তা টাস্তা খেয়ে। তো ব্রেক নিচ্ছি। সুন্দর কিন্তু স্টারবাকসটা, তাই না? সামনে দেখে সুন্দর একটা জায়গা দেখে আমরা এখানে বসে খাবো না, হ্যাঁ বাইরে বসে খাই, অসুবিধা। ব্ল্যাক কফি নো মিল্ক। এসপ্রেসো খাবে তাহলে? না আই না ব্ল্যাক আমেরিকানো। এক্সপ্রেসো কফি। এক্সপ্রেসো উইথ মেপো। তোমার মোবাইল আনছো? না, রাইট খাচ্ছি। ডলেপো মোবাইলে কাজ করো। আমেরিকানো ব্ল্যাক কফি, ওটা আমি জানি না। আমার ব্ল্যাক কফি। কফি কি খাবা? না, আমরা চা খাবো, শুধু যার কফি লাগবে সে কফি খাবে। এই যে কফি, সবাই কফি। আমি খাবো না। আমরা আগে ওয়ান টাইম প্লেট নেই, আমি একটু সুগার নেব। সবারই চরম খিদা লাগছে, খাবারও আছে, কিন্তু প্লেট নাই আমাদের, ওয়ান টাইম প্লেট। তো আমাদের কাছ থেকে ওয়ান টাইম প্লেট চাইলাম, ওদের নাই। ওরা আসলে সেভাবে সার্ভিস দেয় না, ওদের কাছে ওদের নিজস্ব প্লেট আছে। তো ও আমার কথা শুনে ওদের যে পেপার ব্যাগটা আছে ওটা দিয়ে দিছে, আমি ওটাই নিয়ে নিলাম। লাঠি ছিল, লাঠি, হ্যাঁ। নিচ্ছি ভাই, আমি নিচ্ছি, সুগার নিচ্ছি। এই তো আমরা স্টারবাকস থেকে কফি নিলাম, এখন বাইরে যাব, কফি খাবো, নাস্তা করবো। চলো। আমার জন্য এইগুলি হচ্ছে আমাদের প্লেট, আমরা এটাতে নিয়ে নাস্তা করব। আল্লাহ ভাই, আপনার গ্লাসটা অনেক কিউট। এর মধ্যে কি আছে? কফি, এক্সপ্রেসো। আমরা যে কোনো পরিবেশে নিজেকে মানায় নিতে পারি, এটা জ্বলন্ত প্রমাণ। আসলে আমাদের কাছে প্লেট নাই, খাবার আছে, কিন্তু আমরা কাগজে করেই খাবো। এটারও একটা মজা, পাহাড়ের এই সুন্দর একটা প্রকৃতির মাঝখানে বসে
সবার সাথে শেয়ার করে খাওয়ার মজাই অন্যরকম। যাই হোক, কুয়াশা এখন একটা লাইভে আছে, লাইভটা শেষ করলে আমরা খাওয়া শুরু করব। এই হচ্ছে আমাদের প্লেট। আসলে যেখানে যে অবস্থা, কি চমৎকার। থ্যাংক ইউ। না থাকলে যা হয় আর কি। হ্যাঁ, আরে ওদের কাছে প্লেট চাইছি, প্লেট নাই, ওরা আমার অনেক এনজয় করে খাইলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই যার যার টয়লেট ইউজ করার করে হাত টাত ধুয়ে আমরা চলে আসলাম। আমরা এখন আবার রওনা দিব লন্ডনের উদ্দেশ্যে ইনশাল্লাহ। সহি সালামতে যেন পৌঁছাই, সবাই দোয়া করো। এক্স্যাক্টলি পাহাড়ের পাহাড় মনে হইতেছে কার্পেট দিয়ে ঢেকে রাখছে, না গ্রিন কার্পেট। না, তুমি এক কাজ করবে, আমার ড্রোন স্টার্ট করবো, ওর উপরে বসবা, বুঝছো? ড্রোনটা নিয়ে গিয়ে ঠিক উপরে ল্যান্ড করে দিব। নাইমা করবে। দেখো আপু নিচে একটা বাসা। হ্যাঁ, এই যে এখানে থাকে কেমনে, ভয় পায় না? কেউ নাই বাবা। ও গড, এত কিউট কেন এগুলি। দেখাচ্ছি, সব দেখাচ্ছি। হ্যালো, এটা হলো পাগলা ঘোড়া। দাদা আস্তে কথা কর, জুম করো দাদা। একটু স্ট্যাচু হয়ে দাঁড়াইছে। দেখলি একটু এনজয় করতে করতে যাচ্ছি, আর আমার জামাই রাস্তার মধ্যে এসে অর্গানিক জিনিসপত্র খুঁজছে, ডিম, ফ্রুটস। যাই হোক, দেখা যাক পাই কিনা। আমার জামাই এখানে এসে থাইমা গেছে, সে ডিম নিবে। তো ওই যে গ্রামের মানুষ যেভাবে এই যে কতটা বিশ্বাসের উপর ছেড়ে দিছে, ডিম দিয়ে দিছে পয়সা দিয়ে, যার এই যে 1 পাউন্ডে 6টা পাওয়া যাবে। এই যে 1 বক্সে আছে। লাকি, ইউ লাকি। এই যে দেখো, ইউ আর লাকি। এই যে 6টা ডিম। ও মাই গড, এই দেখো। আল্লাহ, ওয়াও, ডিফারেন্ট ডিফারেন্ট অর্গানিক। এবং এই যে দেখো বক্স যারা, এই দেখো যারা, এই যে এর ভিতরে এখন ও একটাই আছে, অর্গানিক তো এখন নাই ওদের কাছে। খুশি? আমার জামাই এই জায়গায় গেছে, আমি এটা নিতে না করছি দেখা, বিকজ প্রত্যেকবার আসলেই হ্যাঁ। এই যে বলো, খুশি অনেক? আমি অনেক খুশি। হ্যাঁ, ওর হইলো খুঁজা খুঁজা আমার বাবার মতন এই কোন জায়গায় ন্যাচারাল জিনিস পাওয়া যাবে। বক্সটা কিন্তু খুব কিউট। থ্যাংক ইউ। Put money in honesty box. এই যে আমরা যেখানেই নামি সেখানে একটু ছবি তুলে নিতে হয়। লাল পরি, নীল পরি, সবুজ পরি, সোনা বাপুরি। হ্যালো হ্যালো। আমাদের একরকম কালারফুল ড্রেস আপ দেখে এই যে বক্স দেখছো, এটার যে ওনার, ওরা বিয়ের হয়ে আসছে, হাজব্যান্ড ওয়াইফ। দে আর ভেরি নাইস পারসন। আমাদেরকে জিজ্ঞেস করতেছে কেন আমরা একরকম ড্রেস পরছি, খুব সুন্দর লাগতেছে। যাই হোক, এরপর জিজ্ঞেস করলো আমাদের ডগের কোনো প্রবলেম আছে কিনা, বিকজ ওর একটা ডগ আছে। যাই হোক, এখানে যারাই থাকে প্রত্যেকেরই নিজেদের সবকিছুর প্রোটেক্টের জন্য ডগ আছে। তো ডগটাও সরাই নিল। এরপর আমাদেরকে ওরা ভিতরে নিয়ে গেল, ওদের ফার্ম দেখাইলো, সবকিছু দেখাইলো। এই দেখো। Oh, so sorry. Don't go. Come here, ও দেখেন তো মানুষ। এই ভাইয়া মুরগি দেখেন। Oh my god. We've got parsnips and leeks and carrots Yeah. and lettuce and kale, butternut squash. Butternut, okay. Yeah. That's good. I think this is potato, right? Am I right? These are potatoes. Potatoes, yeah. And those are potatoes and beans over there. Oh my god, yeah. খুব চমৎকার গল্প হলো ওদের সাথে, আর গল্প করতে করতে ঝুম বৃষ্টি নেমে গেল। তো আমরা সবাই দৌড়াদৌড়ি করে চলে গেলাম। খুব ভালো লাগছে ওদের সাথে মিট করে। Twins, no, triplets. Really? Wow. আমার জামাই তো এটা দেখে সুপার এক্সাইটেড, বিকজ ও এত পছন্দ করে ফ্রেশ। হ্যাঁ, তো এটা পাবে নিজে হাতে থেকে, এই মাত্র ফ্রেশটা বের করে দিল। Thank you.
So, okay. Nah. Okay, come. Quickly, you can take a picture. Come. What's that? Okay, thank you. My pleasure. Thank you. Bye. Bye. तेरे हाथ में मेरा हाथ हो सारे जन्म की শেষ तेरे साथ हो तू जो साथ है ওই যে একজনে শুরু করতেছে গান পুরো শিখে নাও তারপরে আমার হাত ধরবো তারপরে হ্যাঁ গান ছাড়াই ধরলে অসুবিধা কি পরে তো ডাবিং মিউজিক ঢুকিয়ে দিবা তুমি আচ্ছা এডিটিং করে হালাইবা আচ্ছা এসব এডিট করা যায় থ্যাংক ইউ সোনা ময়না পাখি আমরা প্রায় চলে আসছি ব্রিকেন বেকন্সের যে 4 ওয়াটারফল এরিয়া ওখানটায় তো আমরা এখানে গাড়ি পার্কিং খুঁজছি পার্ক করে এখান থেকে প্রায় অনেক দূর হাঁটতে হবে তো লেটস সি পার্কিং এ যাইতে হবে না তারপর কি তো এদিকে মনে হয় এই তো আমরা ব্রিকেন বেকন্স যে ন্যাশনাল পার্ক ওয়েলসের ওখানে একটা জায়গা আছে যেখানে 4টা ওয়াটারফল আছে তো ওখানে একসাথে না জাস্ট মানে পায়ে হেঁটে দেখতে হয় তো ওটার জন্য চলে আসছি আমরা গাড়ি পার্ক করছি খুবই চমৎকার একটা এনভায়রনমেন্টে কিন্তু আমরা যেহেতু বাসায় ফিরতে হবে আমরা হয়তো এতগুলি দেখবো না আমরা চেষ্টা করবো একটা ম্যাক্সিমাম 2টা দেখতে তো ওয়াটারফলের নামগুলি একটু উচ্চারণ করা একটু ক্রিটিক্যাল তো যাই হোক তারপরেও কারো লাগলে আমি বলে দিব কোনো সমস্যা নেই হ্যাঁ ফলো দ্য সাইন ওরা অলওয়েজ ফলো সাইন থাকবে মোবাইলটা আজও ছেড়ে কারণ নেটওয়ার্ক না আমরা জমিয়ে নিয়ে এই তো আমরা যাচ্ছি আমাদের ফার্স্ট ওয়াটারফলটা দেখতে 20 মিনিট হাঁটতে হবে তো আমি তো ঠিক আছি এই কোনটা কোনটা ভয় পাইতেছ হাঁটতে না ভয় পাইতেছি না ঠিক আছে ওকে লাইভে যাই এই হচ্ছে ওয়াটারফলটার নাম এইটা কার পার্ক থেকে প্রায় 30 মিনিট যার যার যেভাবে যে স্পিডে হাঁটে তো আমরা অলমোস্ট হাফওয়ে চলে আসছি এই যে আমাদের রুট এখানে ওয়াটারফলের পানিগুলো মনে এদিক থেকে যাচ্ছে পেটে দানা পানি পড়লে গান বেরোবে আরে গাও না আমি কইছিলাম কোনটা নিয়ে নিতে এইখানে মানে ওয়াটারফলগুলির ডাইরেকশন দেওয়া আছে এখানে একটা 2 মিনিটস হাঁটলে একটা ওয়াটারফল এটা হলো খুবই ছোট এখানে একটা আছে এটা আরো 25 মিনিট হাঁটতে হবে এটা দিস ইজ দ্য বেস্ট ওয়ান আর এইদিকে একটা আছে এটা হচ্ছে প্রায় 45 মিনিটস না হ্যাঁ 35 মিনিট ওকে তো অল টুগেদার 4টা আছে এই ওয়েতে হয়তো 2টা আছে তো এনিওয়ে আমরা কভার করতে পারবো হ্যাঁ আমরা 2টা কভার করব 25 মিনিটেরটা এবং 2 মিনিটেরটা একটু দেখাই দাও এখানে তো এই তো আমরা চলো তাহলে একটু যাই আচ্ছা যেটা 25 মিনিট দেখাচ্ছে 20 মিনিট এই আরো 5 মিনিট আবার আরেকটা চলো
নিচে খেয়াল রাখো নিচে। আমরা ফার্স্ট ওয়াটারফল না দেখে সেকেন্ডটাতে চলে আসছি, যেহেতু এটা লং রোড। কি যে চমৎকার, কিন্তু অনেক ডিপে নামতে হবে, কেউ কেউ ভয় পাচ্ছে, বাট আমি কিন্তু এনজয় করছি। ভিতরে গেলে কিন্তু ওখানে নেটওয়ার্ক থাকবে না। খুবই সুন্দর, বাট একটু কেয়ারফুলি নামতে হবে। কমফোর্টেবল জুতা লাগবে, কমফোর্টেবল কাপড় হইলে ভালো হয়। খুবই ন্যারো একদম রাস্তাগুলি। তো আমি লাইভে ছিলাম, লাইভটা কেটে গেছে, নেটওয়ার্ক নাই। প্রথমে আমরা নাম্বার 2 যে ওয়াটারফলটা ওইটা দেখতে চলে আসছি, বাকিগুলি ফেরার পথে দেখবো ইনশাল্লাহ। আমরা প্রায় চলে আসছি। Oh my God! দেখো পুরো এনভায়রনমেন্টটা দেখো, কি অবস্থা। কাপড় ঠিক করো। হ্যাঁ আমরা চলে আসছি, 1 মিনিট। ইয়াহু, ফাইনালি চলে আসছি। এখন যাওয়ার সময় বোঝা যাবে কি অবস্থা। চলে আসছি। ফাইনালি আমরা চলে আসছি ওয়াটারফল। এই তো পানি, ওয়াটারফলের পানি। কার কার পানি লাগবে? নোঙ্গর তুলি ঘাটে ঘাটে, নোঙ্গর তুলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে আমারে ওটা ওটা যেমন বলবেন। কুয়াশা, আস্তে আস্তে জুতা পরে ফেলো। সত্যি আল্লাহর সৃষ্টি কত সুন্দর। যখন ড্রোন থেকে এই ভিউটা দেখছিলাম, সত্যি আমি মুগ্ধ হচ্ছিলাম। প্রত্যেকটা মানে কর্নার এত সুন্দর আর এত অর্গানাইজ করে আল্লাহ গুছায় রাখছে, সুবহানাল্লাহ। এই তো আমরা প্রায় 45 মিনিট পায়ে হেঁটে এখানে এসে পৌঁছেছি। অনেক এনজয় করলাম। সবাই আসে বলে আমাদের কষ্টটা আসলে গায়ে লাগে নাই, কিন্তু অ্যাকচুয়ালি অনেক ডাউনে,
অনেকগুলি মানে সিঁড়ির নিচে নামতে হয় প্রায়, আর সিঁড়িগুলিও খুব ন্যারো এবং বৃষ্টির সময় তো আসা পসিবলই না। কিন্তু তারপরেও যারা নেচার পছন্দ করো তারা তো অবশ্যই আসবা, দেখতে আসবা। আমি তো অনেক এনজয় করতেছি, অনেক কষ্ট করে আসতেছি বা এনজয় করতেছি। সত্যি দেখার মতো জায়গা। তো যাই হোক, সত্যি অসাধারণ একটা ঝর্ণা। যারাই আসতে চাও তারা অবশ্যই মেক শিওর কমফোর্টেবল কাপড়, কমফোর্টেবল জুতা পরে আসতে হবে। অনেক সুন্দর, নেচার তো জানি খুব সুন্দর। তো অনেক এনজয় করছি, সবাই মিলে আসছি, এর জন্য কষ্টটা বুঝতে পারিনি। এখন আবার যেতে হবে, এই জন্য আমি এখান থেকে বিদায় নিয়ে নিব। খুব তোমরা এনজয় করছো, সবাই ভালো থাকো, আনন্দে থাকো। আল্লাহ হাফেজ। আর প্রকৃতি আসলে দেখো, আল্লাহর দৃষ্টি দেখো, দেখলে বুঝতে পারবা কতটা সুন্দর। ওকে, আল্লাহ হাফেজ। ফাইনালি আমরা ব্যাক করছি। এই তো